हेलो, जमुना बोलछी। के আমি যমুনা বলছি, আর যা। নিশ্চয়ই তুমি চমকে গেছো। একটা কথা কান খুলে শুনে রাখো, আমাকে এত সহজে শেষ করা যাবে না। আমি শেষ হব না, এইভাবে আমি মরবো না। আর যা, দেখো দেখো, আমি তোমার কথা শুনতে পাচ্ছি না। তুমি তো আমার কথা শুনতে পাচ্ছ, পাচ্ছো আমার কথা শুনতে? আমি মরবো না, মরবো না। আমি আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি মরবো না, আমি জিতবো প্রত্যেকটা লড়াই, আমি জিতবো। আর যা। এই যমুনা, হ্যালো। আমি তোমার কথা শুনতে না পারলেও আমি জানি তুমি আমার কথা শুনতে পাচ্ছ, আমার প্রত্যেকটা কথা তুমি শুনতে পাচ্ছ। কান খুলে শুনে রাখো, যমুনা মরবে না, যমুনা কিছুতেই মরবে না। যমুনা জিতবে, যমুনা বাঁচবে, যমুনা জিতবে, জিতবে যমুনা। হ্যালো, হ্যালো, তাথই রায়, আ মিউজিশিয়ান। আপ ইয়াহ পে কিউ আয়ে হ্যায়? এক প্রপোজাল লেকে। প্রপোজাল? কেসা প্রপোজাল? কিসি কো হারানা হ্যায়, एक बंदी को हराना है। What? ताकि कोनो भावी जित्ते दा जावे ना। तार जुन जा जा करे रामराव करबो, तुमराव करबे। मतलब उसे हराने के लिए जो जो करना है हम भी करेंगे, तुम लोग भी करना। मैं यहाँ पे सिर्फ और सिर्फ जीतने के लिए आई हूँ, मैं कभी हारी नहीं हूं। दैट्स गुड, दैट्स गुड। कभी नहीं हारी हो तो मत हारना किसी से भी। किसी से मतलब? आप किसकी बात कर रही है? যমুনা ঢাকী। যমুনা রায়। वैसे मैंने सुना है ऐसे कंपटीशन में बहुत कुछ होता है, छोटा मोटा गेम भी चलता है। तो एमन ही कोनो एक्टा गेमे যমুনা के उड़िए दाओ ना। उड़िए दाओ, एमन भावे उड़िए दाओ जाते ओ आर कोनो दिनो तुम्हारे सामने ना आसते पारे। उड़ जाए तुम लोगों के सामने से, उड़ जाए। कौनो गेम फेम खेलते पारबो ना। अपनी क्वालिटी दिखाकर जीतने आई हूं। मैं यहां सिर्फ और सिर्फ जीतने के लिए आई हूं। जैसे भी हो, क्वालिटी से तो क्वालिटी से, गेम हो तो गेम। तभी तो डोरा जम जाएगा तुम्हारे साथ। वही मेटा के किछुते ही जीतते दा जाबे ना।
हम लोग बाहर से जो जो करना है करेंगे, तुम लोग अंदर से करना। मिस डोरा डिसूजा, आई नो यू आर अनस्टॉपेबल। बहुत अच्छी म्यूजिशियन हो तुम। भीषण भलो म्यूजिशियन। किसी भी हाल में तुमको जीतना पड़ेगा। यू हैव टू विन डोरा, समझ में आई बात? यू हैव टू विन। किंबा स्पेसिफिकली बोलते पारो जो मुना के हाराते होबे। जोमुना के हाराते होबे एट एनी कॉस्ट। देखिए इस लफड़े में हमको नहीं पड़ना। ज्यादा मत बोलो, ज्यादा मत बोलो, मुझे पसंद नहीं है। बेशी कथा बोलबे ना आमार साथे। धमकी दिच्छेन। प्लीज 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 कूल डाउन। देखो आम्रा किंतु एखाने झगड़ा करते आसिनी, हम लोग यहाँ लड़ने नहीं आए हैं तुम लोगों के साथ। तुम्हादेर लक्ष्य जेता और आमादेर लक्ष्य काउके हारानोर। दैट्स इट। तुम लोग अंदर से बजाना और बाहर का गेम हम दोनों खेल लेंगे। बाहर के गेम में मुझे भी इन्वॉल्व कर लीजिए। आई विल विन, आई हैव टू विन। मतलब? मतलब मुझे हारने की आदत नहीं है। आई एम गोइंग टू विन दिस कॉम्पिटिशन। आई विल विन, आई विल विन एंड आई विल विन। वैसे ये जमुना ढाकी कौन है? वो जो ढाक बजाती है? यस, जो ढाक बजाती है वही है जमुना ढाकी। ओके डोंट वरी, उसको मैं जीतने नहीं दूंगी। वो तो कुछ नहीं कर सकती है। दैट्स गुड। हार जा। सी दैट्स द स्पिरिट। थैंक यू, थैंक यू डोरा, थैंक यू। এমনিতেও ও কানে শুনতে পায় না। You know, she can't hear. আর কি, ফার্স্ট রাউন্ড মে উসে উড়া দো। এসে চুটকি মে যাতে আর কাউকে মুখ না দেখা। এমন ভাবে উড়িয়ে দাও যাতে কোনোদিনও আর কাউকে মুখ না দেখাতে পারে। ফার্স্ট রাউন্ডে আউট। জাস্ট আউট। তো চলতে হ্যাঁ। থ্যাংক ইউ ডোরা, থ্যাংক ইউ। ম্যানে সুনা হ্যায় কি উসকো গ্রিন কার্ড এন্ট্রি মিলা হ্যায়। कंपटीशन के मूल मंच पर वो आ गई है। और जो जजेस थे वो जजमेंट भी दे दिए हैं। यमुना ढाकी को हराना इतना आसान नहीं। सोच न क्वालिटी म्यूजिशियन है वो। Better than Dora. Shut up! I am the best.
Don't you dare talk rubbish, okay? I am the best. Got it? That's great. You are the best, Dora. Don't forget that. You are the best. Yes, Dora. Don't forget. You are the best. Chalo, Anja. Chalo. তুমি আমাকে মিথ্যে কথা বলে এখানে ডেকে নিয়ে এলে বড় বেশি তোমার লজ্জা করলো না হ্যাঁ এটা তোমার কাছে এক্সপেক্টেড কি হলো তুমি এতটা নিচে নামতে পারো বড় বেশি আমি তো ভাবতে পাচ্ছি না তুমি আমি যদি টের পেতাম তুমি এতটা নিচে নামতে পারো তাহলে আমি এখানে আসতাম না প্লিজ বড় বেশি ধাম্মি তোমার মা হয় অ্যাট লিস্ট নিজের মাকে নিয়ে এসব মিথ্যা কথা বলো না আর আমি তো বুঝতে পারছি না যমুনা তোমার কি ক্ষতি করেছিল কেন ওর পেছনে পড়ে আছো তুমি তুমি আমাকে এখানে কেন ডেকে নিয়া বড় বেশি মিথ্যে কথা বলে কেন ডেকে আনলে তুমি বলবে না তো দাঁড়াও বাবাকে আর মাকে বলছি এই এই তুই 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 আমার আমার কথাটা শোন আমার আমি মিথ্যে বলিনি আমি বিশ্বাস কর আমি মিথ্যে বলিনি মায়ের শরীর খারাপ হয়েছিল হয়েছিল তো হ্যাঁ মায়ের অ্যাজমা টান উঠেছিল খুব তুমি তুমি এখনো মিথ্যে কথা বলছো আমি এক্ষুনি দেখে এলাম ঠাম্মি সুস্থ আছে ঠাম্মি আমি নিশ্চিন্তে ঘুমোচ্ছে কেন মিথ্যা কথা বলছো তুমি একটু শান্ত আমার কথাটা একটু শোন এরকম করিস না আমার তুমি আমার কথা কান খুলে শুনে রাখো তুমি যে গেমটা খেলার চেষ্টা করছো সেটা করো না আমি জানি তুমি সম্পত্তির ভাগ বাটোয়ারা পাবার জন্য উতলা হয়ে আছো যে তোমার ভাগে কি পড়বে আমি বলছি কিছু পড়বে না আমি সঙ্গীত রায় তোমাকে বলছি তোমার ভাগে কিচ্ছু পড়বে না সঙ্গীত হ্যাঁ কিচ্ছু পাবে না তুমি শুধু কিছু মাসোহারা তোমার বর তোমার মেয়ে আর তোমার পেট চলে যায় বাড়িতে তার বেশি কিছু না কেন রে কেন রে সঙ্গীত আমরা কিছু পাবো না আর কে পাবে ওই যমুনা তো আমি জানি তো যমুনাই সব পাবে এই সম্পত্তি সবটা যমুনা পাবে ও সবটা কিনবে সবটা গ্রাস করবে কেন রে আমরা কি সবাই বারে চলে বেশি এসেছি নাকি হ্যাঁ ওর সম্পত্তি এই সব কিছু ওর সম্পত্তি বড় বেশি ভুলে যেও না যমুনা কিন্তু এখনো কনসেন্ট দেয়নি কারণ ও এই বাড়ির কিছু নিতে চাইছে না কোনো সম্পত্তি কোনো টাকা কড়ি কিছু নিতে চাইছে না ও এতটাই নির্লোভ মেয়ে আর একবার যদি ও কনসেন্ট দিয়ে দেয় তাহলে বড় বেশি তুমি সোজা বাড়ির বাইরে আমার বাবা মা চাইছে বলে তোমাকে তোমাকে এই বাড়িতে অ্যালাউ করছে কিন্তু আমি তোমাকে অ্যালাউ করব না কারণ বাস্তু সাপ ভালো কিন্তু এই কালগোক্রম সঙ্গীত চিৎকার করো না বড় বেশি বেশ করব চিৎকার করব হাজার বার করব আমার সঙ্গে সম্মান দিয়ে কথা বল সঙ্গীত সম্মান সম্মান আর তোমাকে হ্যালো সে কি আরে আমাকে আগে জানাওনি কেন ঠিক ঠিক আছে আমি এক্ষুনি আসছি এক্ষুনি আসছি যেটা ভেবেছিলাম সেটাই সেটাই যমুনার ঘরে লোক ঢুকেছিল যমুনার ঘরে লোক ঢুকেছিল বড় বেশি ওকে মারার জন্য আমাকে এসব কথা কেন বলছিস না আমি তো বুঝতে পারছি না আমাকে এসব কথা বলে কি লাভ তোর আমি কি ওকে মারতে গেছি নাকি আমি কি খুনি নাকি তুমি কি সেটা তুমিই ভালো করে জানো না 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 তোমাকে এই বাড়িতে থাকতে দেয়া যাবে না পরিবারের সকলের সঙ্গে আলোচনা করে তোমাকে তোমাকে বাড়ি থেকে বের করে দেবো অনেক হয়ে গেছে বড় বেশি অনেক হয়ে গেছে পাপ এত ভারী হয়ে গেছে তুমি তুমি সেটা বইতে পারবে না একমাত্র যমুনা যমুনা চাইছে বলে তুমি এই বাড়িতে টিকে আছো একবার যদি যমুনা বলে তাহলে তুমি এখান থেকে আউট জাস্ট আউট আর হ্যাঁ বড় বেশি যমুনার সঙ্গে যদি কোনো খারাপ কিছু করার চেষ্টা করেছো তার ফল কিন্তু ভালো হবে না
তার ফল কিন্তু ভালো হবে না বলে রাখলাম কারণ ভুলে যেও না আমার শরীরেও রায় পরিবারের রক্ত বইছে তোর শরীরে যদি রায় পরিবারের রক্ত থাকে তাহলে আমার শরীরেও রায় পরিবারের রক্ত বইছে আমি তোকে দেখাবো আমি তোকে দেখাবো সংগীত দেখাবো আমি মায়ের আশীর্বাদ নিয়ে এসেছি তাই মায়ের পায়ে ছোঁয়ানো আশীর্বাদী সিঁদুরের তিলক আজ আমি তোমায় পরিয়ে দিলাম আমি জানি না যে এই অসাধ্য সাধন তুমি কেমন করে করবে কেমন করে তুমি তোমার স্ত্রীর মাথায় ভারত সেরার শিরোপা তুলে এনে দেবে আমি জানি না সুখিত কিন্তু আমি ভাবতে পারি না যে যে মেয়েটা কানে শুনতে পায় না সেই মেয়েটা অডিশনে গিয়ে পারফেক্টলি বাজিয়ে জজদের কাছ থেকে গ্রিন কার্ড নিয়ে মূল মঞ্চের দিকে এগিয়ে গেছে এটা তো ঘটেছে হ্যাঁ আমি হয়তো নিজে উপস্থিত থাকতে পারিনি কিন্তু এটা ঘটেছে ইট ইস ফ্যাক্ট কিন্তু এবার শুরু হচ্ছে আসল মহারণ আর সেই মহারণে রায় পরিবারের সম্মান তোমাকে ফিরিয়ে আনতে হবে সংগীত যমুনা যেন এই প্রতিযোগিতায় জিতে ফেরে সে যেন হেরে না যায় কারণ রায় পরিবারে আজ অবধি কেউ কখনো হেরে যায়নি কখনো না কিছুতেই হারবে না সংগীত হারবে না হারবে না হারবে না আয় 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 দেখো কাকে নিয়ে এসেছি যে জেতাবে যে জিতবে তারা সবাই এসে হাজির যমুনা আরে শুধু যমুনা কেন যমুনার বাবা যমুনার মা যমুনার বোন সবাই হাজির যমুনা এই শ্রী পল্লবী হ্যাঁ কি জায়গাটা তৈরি করেছি কি কি তৈরি করবে আরে বাবা ও ঘরে গিয়ে দেখ মহা আয়োজন হয়েছে কিসের আয়োজন হয়েছে কল্যাণ আরে আয়োজনটা হচ্ছে আমি নিজেই তো চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করতে চাইছি না কি করে বাজাচ্ছে কি করে সেটা সম্ভব সেটাই তো আমি বুঝতে চাইছি দেখো ওর গুরু বলছে ও বাজাতে পারছে ওর বর বলছে ও বাজাতে পারছে কিন্তু কি করে বাজাতে পারছে কানে না শুনে কি করে সেটা সম্ভব দেখো ওর তো একটা কানে অপারেশন হওয়ার কথা ছিল সেটা না করিয়ে এরকম একটা রিস্ক দিয়ে যুদ্ধে যাওয়া এবং যুদ্ধে জেতা কি করে সম্ভব সেটা আমি দেখতে চাইছি বুঝতে পারছ আমি কিছু বুঝতে পারছি না কল্যাণ
আসলে কি হবে সবাই হেরে হেরে বলবে সেটা কি ঠিক হবে কি কোনদিন হেরে বলবে না আমাদের বাড়ি বউ ঠিক জিতবে 100 বার জিতবে ওকে জিততেই হবে যমুনা বদি কোনদিন হারতে পারে না পারে না পারে না ইয়েস চল দেজি তোর বৌদিকে নিয়ে চল কি করে বাজা সেটা তো দেখতে হবে দাদা চলো চলো তাড়াতাড়ি চলো আশীর্বাদ রইল এই আশীর্বাদে তিলক নিয়ে তুই দেখিয়ে দে তুই দেখিয়ে দে যে তুইও পারিস ইউ আর দ্য উইনার ইউ আর দ্য রিয়েল চ্যাম্প বাবা বাবা ও কিছু শুনতে পাচ্ছে না ও হ্যাঁ তাও তো আমি ভুলেই গিয়েছিলাম তো গানে শুনতে পাই না কিন্তু রিদমটা পারফেক্টলি বাজাচ্ছে ইটস রিয়েলি আনবিলিভেবল বিলিভেবল এরকম হয়েছে বাবা আমি আমি দেখেছি আমি দেখেছি ইটস আ বিগ শো কি বলছিস কি তুই সঙ্গীত হ্যাঁ বাবা আমি আমি নিজের চোখে দেখেছি একটা ইন্টারন্যাশনাল মিউজিক শো যেখানে ওই লোকটা শুধুমাত্র হাতের রিদিম দেখে এক ঝাঁক মেয়ে পাগলের মতো নাচছে সব মেয়েরা মেয়েরা ডেফ অ্যান্ড ডাম তাহলে তাহলে ও কেন পারবে না